আর লুক এট দ্য ওয়াটার। আমি জানি না 6 ইঞ্চি স্ক্রিনে কতটা জাস্টিফাই করছে জলের কালারটা, বাট ইটস ব্লু লাগুনের যে কালারটা হয় এক্স্যাক্টলি ব্লু লাগুন। আমরা বেসিক্যালি কি দেখতে যাচ্ছি? আমরা ফসিলস দেখতে যাচ্ছি। এইখানে প্রচুর আছে, দেখ এখানে চলে আসো, এখানে ভর্তি দেখো। যে আমাদের তন্দুরিও চলে এসেছে, হোল চিকেন নিয়ে এসেছিলাম, সেটা এখন পোড়াচ্ছি আমরা। গুড মর্নিং গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো আজকে আমরা আছি চেরাপুঞ্জি, সোরা এরিয়াটার নাম সোরা, আর জায়গাটা তো চেরাপুঞ্জি জানোই সবাই। এখানে একসময় সব থেকে বেশি বৃষ্টি হতো, কিন্তু আমরা শীতকালে এসেছি বলে কোনো বৃষ্টি নেই। আর আমাদের হোমস্টেটাও খুব একটা ভালো না, এর জন্য কালকে আর রাতে ভিডিও করিনি, আর বিশাল টায়ার্ড হয়েছিলাম। তো আজকে যাব আমরা আজকে কংথং। কংথং হলো হুইসলিং ভিলেজ। হুইসলিং ভিলেজ মানে ওখানে সবার নাম একটা হুইসেল দিয়ে মানে শীষ দিয়ে নামটা রাখা হয়, ওটা কংথং ভিলেজটার নাম। তো আজকে আমাদের স্টে ওখানে, কিন্তু স্টে যাওয়ার আগে আমরা কয়েকটা সাইট সিন দেখবো। এখানে চেরাপুঞ্জির আশেপাশে অনেক ফলস আছে, কেভস আছে। চলো তাহলে ব্লগটা শুরু করি। এই যে এইটা আমাদের হোমস্টে ছিল, একদমই ভালো না, রিভিউ একদম বাজে। ওয়ান্ডার হোমস্টে নাম এটার, গুগলে খুব ভালো, কিন্তু রুমের কন্ডিশন একদম বাজে। তো আমরা দেখাতেও পারিনি, এতটাই বাজে। আমাদের এখন লাগেজ প্যাকিং চলছে, এরপর আমরা যাব কংথং। তার আগে কিছু করবো, একটু ব্রেকফাস্ট। সোরা যেই মোড়টা আছে ওখানে কালকে আমরা ডিনার আনতে গেছিলাম, ওখানে অনেকগুলো ভালো রেস্টুরেন্ট ক্যাফে আছে, ওখানে কিছু ব্রেকফাস্ট করে তারপর সাইট সিনের জন্য যাব। ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে পড়লাম শহরের একদম ঠিক জাংশন পয়েন্টটাতে। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, পাইন লিফ রেস্টুরেন্ট বলে, তো সেখানে যাবো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের জন্য এসেছিলাম এই রেস্টুরেন্টটাতে, যেটা বললাম তোমাদের যে পাইন লিফ রেস্টুরেন্ট, যেটা এখন 11টা বাজে আর লাঞ্চ সার্ভ করছে। এখানে সকাল অনেক তাড়াতাড়ি হয়, তো আমরা বাঙালি 11টার সময় ব্রেকফাস্ট করতে এসেছি। চিকেন ইত্যাদির মধ্যে অনেক কিছু দিয়েছে। তো সকাল সকাল কি 11টার সময় আমরা লাঞ্চ করে নিচ্ছি, কারণ এখানে অনেক তাড়াতাড়ি সকাল হয় বলে ব্রেকফাস্ট আমরা এখন অ্যাভেলেবেল নেই 11টার সময়। তো আমরা তো শহরাতে যে রেস্টুরেন্ট তোমাদের দেখালাম ওখানে ব্রেকফাস্টের জন্য গেছিলাম, তো ওখানে লাঞ্চ অ্যাভেলেবেল থাকে। আমাদের ওই আজকে ব্রাঞ্চ হয়ে গেল। এখন আমরা যাচ্ছি নোহকালিকাই ফলসে, যেটা ওই শহরের ওই জাংশন পয়েন্টটা থেকে 5 কিলোমিটার মতো ডিস্টেন্স। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো পৌঁছলাম আমরা নোহকালিকাই ফলসে, এখানে গাড়ি পার্ক করছি। এখানেও এন্ট্রি ফি 50 টাকা করে পার পার্সন, তো 6 জন রয়েছি যেহেতু 300 টাকা করে নিল। এখন যাই, চলো ফলসটাকে গিয়ে দেখি জল টল আছে কিনা। এটা একটা পুরো টেবিল টপ মাউন্টেন, আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই ফলসটাই হলো নোহকালিকাই ফলস। ফলসটা খুব একটা শীতকালে জল নেই, বাট এই জায়গাটা, এই টেবিল টপ মাউন্টেনটা সামনে থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। তো শুধুমাত্র ফলস দেখার জন্য না আসলেও তোমরা এই জায়গাটার একটা এক্সপিরিয়েন্স নিতে পারো, একটা সাইট সিন রাখা যেতে পারে। আমরা যে পয়েন্টটাতে দাঁড়িয়েছিলাম সেই পয়েন্টটা থেকে একটু এগিয়ে আসলে একটা আন্ডার কনস্ট্রাকশন রেস্টুরেন্ট আছে। সেখান থেকে আমার মনে হয় ভিউটা আরও বেশি সুন্দর, কারণ যে সেই পয়েন্টটা একদম টিপিক্যালি কমার্শিয়াল প্লেস। তো সেখানটাতে প্রচুর ভিড় লোকজনের। তোমরা একটু এগিয়ে এসো যদি ভালো ভিউ পেতে চাও, তোমাদের সাথে ভিউটা শেয়ার করছি। আমরা ওই যে তোমাদের যেটা বললাম আন্ডার কনস্ট্রাকশন থেকে এই ভিউটা দেখার জন্য, জাস্ট ভিউটা দেখো আর লুক এট দ্য ওয়াটার। আমি জানি না 6 ইঞ্চি স্ক্রিনে কতটা জাস্টিফাই করছে জলের কালারটা, বাট ইটস ব্লু লাগুনের যে কালারটা হয় এক্স্যাক্টলি ব্লু লাগুন। অনেকদিন পর একটা ডায়লগ দিতে ইচ্ছা করলো আমাদের ব্লগে, যেটা আমার মুখ থেকে সবসময় শুনতে পাও, জাস্ট অসাধারণ। এই জায়গাটা আমার সত্যিই ভালো লাগলো। আমি ওই সীমাঞ্চলে যে সানসেটটা দেখেছিলাম আগের ব্লগে, তো সেটা আমি যাইনি, বাট আমার এই জায়গাটা দারুণ লাগলো, সত্যি কথা। অ্যামেজিং, মানে একদম কমার্শিয়াল লাগছে না। ওই দিকটাতে লোকজন বেশি ভিড় করেছে, প্রচুর গাড়ির পার্কিং, বাট একটু যদি এগিয়ে আসতে পারো দারুণ ভিউ পাবে। তো আমরা ওই নোহকালিকাই ফলস থেকে ঘুরে আসলাম হলো আমরা আরওয়াহ কেভে। তো সেটা ওই শহরা পয়েন্টটা থেকে, জাংশন থেকে 3-4 কিলোমিটারের মধ্যেই এই সাইট সিনটাও। তো দেখা যাক, 300 মিটার হাঁটতে হবে যেখানে গাড়ি পার্ক করলো। 300 মিটার হেঁটে আমরা যাব এখন ওই কেভের ভেতরে। তোমাদেরকেও শেয়ার করছি কীরকম কী জায়গা। এটা হলো ম্যাপ ভিউ। আমরা এই পয়েন্টটাতে আছি, 270 মিটার মতো যেতে হবে ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এটাই রাস্তাটা। আমাদের এই ট্রিপে খালি হাঁটা আর হাঁটা, পা কাজ করছে না। প্রচুর লোকের ভিড় এই জায়গাটাতে। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর কেভের রাস্তাটা এইটা না, এই রাস্তাটা কেভের, আর এখানে একটা ভিউ পয়েন্ট কিছু রয়েছে। এই যে ভিউ পয়েন্টটা, এখান থেকে জাস্ট ল্যান্ডস্কেপটা দেখো, ইটস অ্যামেজিং সিরিয়াসলি। কালকে ডাবল ডেকার ট্রেক করে আসার পর পায়ের কন্ডিশন খুব খারাপ। ড্রাইভারদাকে বলেছিলাম যে আজকে সিঁড়িওয়ালা কোনো জায়গায় যাবো না, বাট সেই আবার যে কেভটাতে এসছি সেটাতে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। চলো যাই, কষ্ট করতেই হবে। এটাই কি কেভ যেটা আমরা দেখে এসছি?
আমরা বেসিক্যালি কি দেখতে যাচ্ছি পায়েল? আমরা ফসিলস দেখতে যাচ্ছি আপাতত। And this is the entrance of the cave. Let's go. লেটস এক্সপ্লোর। এটা হলো কেভের এন্ট্রান্সটা, আমরা সোজা যাবো। এখানে জল জল রয়েছে, একটু সাবধানে যেতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কেভ তো। আমি ফার্স্ট টাইম কোনো ন্যাচারাল কেভে আসলাম, বেশ থ্রিলিং দেখতে, বেশ থ্রিলিং। মানে টপ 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 করে জল পড়ছে, জানি না কতটা ক্যামেরা দেখাতে পারছি, বাট পুরোটাই ন্যাচারাল। হ্যাঁ, এই টোটাল কেভটাই নদীটাই কেভটা তৈরি করেছে আর মাঝখান দিয়ে বয়ে। আচ্ছা, তো এখন সেই জলটা নদীটা শুকিয়ে গেছে, তার জন্য মানে বর্ষাকালে এই নদীতে ভালো জল থাকে? বর্ষাকালে এই নদীটায় জল থাকে, ভালো জল থাকে না। এখন এই নদীর অবস্থা খুবই সঙ্গীন। আচ্ছা, কিন্তু এই রাস্তা বা এই সেম লেয়ারে মানুষ কেটেছে ট্যুরিজমের জন্য। আচ্ছা, মাথা একদম নিচু করে যেতে হচ্ছে, মাথায় ভালো লেগে যাবে। ফসিল খুঁজছি আমরা এখনো, কেভটা মোটামুটি শেষের দিকে এক্সপ্লোর হয়ে গেছে, এখন আমরা ফসিল খুঁজে পাইনি। দেখা যাক, লাস্ট কিছুটা বাকি আছে। এই একটা ফসিল, এই এখানেও একটা আছে, এই দেখ, এই একটা। কোথায় কোথায়? এই যে হ্যাঁ, এই একটা। এই দেখ, এইখানে প্রচুর আছে দেখ। এখানে চলে আসো, এখানে ভর্তি, দেখো এই যে। এই যে এখানে একটা আছে, তারা একটা ফটো তুলি। এই যে পাতার, এটা মনে হয় নাকি? না, এটা শামুক টাইপের কিছু না? একটু লাইট আমার ফসিলস কথার অর্থ হচ্ছে জীবাশ্ম, জীব প্লাস অশ্ব, অশ্ব মানে পাথর আর জীব। যেহেতু এটা হিমালয়ান এক্সটেন্ট, তো পাললিক শিলা দিয়ে গঠিত, আমরা সবাই জানি। তো এবার যখন টেথিস সাগর থেকে হিমালয় হচ্ছিল, তো বহু বছর ধরে মানে হিমালয় সিকিমে গেলে জেনারেলি লেয়ারগুলো বোঝা যায়। তো যখন একটা লেয়ারের মাঝে যখন সাগরের লোকজন, মানে লোকজন বলছি, যে কোনো পাতা হোক, জীবজন্তু হোক, ছোটোখাটো দুটো লেয়ারের মাঝে চাপা পড়ে যায়, তো তখন ওরা বহু বছরের, মানে কোটি কোটি বছর ধরে ফসিলস হয়ে যায়। ওকে, সেগুলোরই হলো এগুলো অবশেষ। এক্স্যাক্টলি। কেভটা বেশ ভালোই লাগলো, থ্রিলিং লাগলো। আমি ফার্স্ট টাইম এরকম ন্যাচারাল কেভস ঘুরলাম। আর ফসিলস তো তোমাদেরকে দেখালাম, ফসিলস কীভাবে তৈরি হয় তোমরা জানলে পায়েলের কাছ থেকে। ও অ্যাকচুয়ালি জিওগ্রাফি স্টুডেন্ট, এইসব ব্যাপারে প্রচুর নলেজ ফলেজ আছে ওর। আর এখন আমরা যাব হোমস্টেতে। আমাদের আজকের হোমস্টে বুকিং ছিল, তোমাদের বললাম যে কংথং, যেটা ফিসলিং ভিলেজ, সেখানে যাব। কারণ টাইম বাজে এখন 3:30 4টে মতো, 4:45 মতো। এরপরে গেলে সন্ধে হয়ে যাবে, সন্ধে হলে কিছুই দেখতে পাবো না গ্রামটা। কংথং গ্রামটা ঘোরার ভীষণ ইচ্ছে, পায়ে জোর পাচ্ছি না একদম হাঁটতে। চলো, শিবাঞ্জন দিকে অফিস করছে, ওর আজকে অফিস আছে গাড়িতে, তাই এই কেভটাতেও আসতে পারলো না। আমরা এই জাস্ট কংথংয়ে পৌঁছলাম, এখন টাইম বাজে মোটামুটি 6টা। লেখাটা পড়তে পারছো না, কাল সকালবেলা দেখাবো। এটা একটা গেট যেটা কংথং ভিলেজের জন্য। ওয়েলকাম টু কংথং, দ্য হুইসেলিং ভিলেজ। আমরা জাস্ট এই এসে পৌঁছলাম কংথংয়ে। এইটা আমাদের কটেজ। আজকে ভালোভাবে দেখাতে পারবো না, তবুও দেখানোর ট্রাই করবো। লেটস সি। শর্মিলি আর ও ঘরটা দেখতে গেছে। এই যে আমাদের রুম আজকের, 3টে বেড। আমরা এরকম দুটো নিয়েছি আর কি। আমাদের পড়েছে পার রুম 3000 করে, মানে পার হেড 1000 টাকা করে। এর মধ্যে ডিনার আর ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে। এই যে আমাদের বনফায়ার রেডি হচ্ছে এখন এখানে। বনফায়ার আজকের ইভিনিংয়ে অ্যারেঞ্জমেন্ট আমাদের এখানে। আমাদের 2-3 দিন ধরে হোমস্টেটা খুব একটা ভালো ছিল না, কালকে তো ভালোই ছিল না, আজকেটা বেশ ভালো। তো এইসব অ্যারেঞ্জমেন্ট পেয়েছি। আর আমরা একটা গোটা চিকেন কিনে নিয়ে এসেছি, সেটাকে তন্দুরি বানাবো বা রোস্ট, ওরকম ধরনের কিছু একটা করবো। এই যে আমাদের চিকেন ম্যারিনেট হচ্ছে, পুরো গোটা চিকেন নিয়ে এসেছিলাম আমরা। বনফায়ার তো রেডি। যে আমাদের তন্দুরিও চলে এসেছে, হোল চিকেন নিয়ে এসেছিলাম, সেটা এখন পোড়াচ্ছি আমরা। তো আমরা কংথংয়ে এসে পৌঁছলাম। এবারে ট্রিপে আমার এই রুমটা, মানে এই কটেজটা খুব ভালো লাগলো।
সকালবেলা তোমাদেরকে দেখাবো, কারণ আমার কালকে সকালবেলা এই জায়গাটার এত কিছু শুনেছি না, সকালবেলা এই জায়গাটাকে এক্সপ্লোর করার ভীষণ ইচ্ছা, মানে আমার এই জায়গাটার মানে মানুষজনের সাথে কথা বলার ভীষণ ইচ্ছা। কালকে তোমাদেরকে পুরো জায়গাটা দেখাবো। বাংলা ব্লগ ইউটিউবে এই জায়গাটায় খুব কম আছে, দেখতে ভুলো না নেক্সট এপিসোড। আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের এপিসোডে। যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ ডু লাইক শেয়ার সাবস্ক্রাইব, বাই।